বিসমিল্লাহিররহমানিররহিম। জায়সা নিবেদিত, মঞ্জুর মোর্শেদ প্রযোজিত। আসল সিডি পেতে হলে মিউজিক প্লাসের লোগো দেখে কিনুন। মিউজিক প্লাস, গাছবাড়িয়া, চন্দনাইশ পৌর এলাকা। মোবাইল নাম্বার 01821588278। আলহামদুলিল্লাহি আকরামাশ্শোহাদা বিল হায়াতিত তাইয়্যিবাতি ওয়াল বাকিয়াতি الصالحات بقوله تعالى ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون والصلاة والسلام على سيدنا وسندنا ومأوانا وملجانا وأعلانا محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وصحبه الطيبين الطاهرين أما بعد فقد قال الله تعالى عز وجل في شان حبيبي ومحبوبه ومطلوبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على صلى الله على سيدنا محمد صلاة يا رسول الله عليكم اسی کا آہنا ہے جلوہ زیبا محمد کا اسی
का आईना है, जलवा जीबा मुहम्मद का जो आशिक है खुदा का है वही शहीदा मुहम्मद का सलात नियाम आज तक है घेर कौमी बीसना खानी हुसैन आज तक है घेर कौमी बीसना खानी हुसैन अल्लाह अल्लाह किसी कदर शान है शान हुसैन सलात नियाम पढ़िए ला इलाहा इल्लल्लाह ला इलाहा हक ला इलाहा हक ला इलाहा तुई खालिक तुई मालिक तुई खालिक तुई मालिक सब का तुई रोजी रसा तुई खालिक तुई मालिक सब का तुई रोजी रसा तेरी दरियाए रहमत तेरी दरियाए रहमत हर दम है जारी ला इलाहा हक ला इलाहा हक ला इलाहा अव्वल आखिरी है अल्लाह ज़ाहिर बातिन है अल्लाह अव्वल आखिरी है अल्लाह ज़ाहिर बातिन है अल्लाह हाफिज़ नासिर हाफिज़ नासिर हे अल्लाह हला इलाहा हक ला इलाहा इल्लल्लाह हक ला खाए ले हैं
ولیوں کا قائل ہیں ہم ولیوں کا غوث آمین بنڈاری کا قائل ہیں ہم ولیوں کا غوث آمین بنڈاری کا مانت ہے ہم جب دل سے مانتے ہیں ہم جب دل سے اولاد آمیر بنڈاری کا لا الہ حق لا الہ حق لا الہ الا اللہ لا الہ الا اللہ حق لا الہ الا لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ تعالی علیہ وسلم بسم اللہ الرحمن الرحیم والذی جاء بالصدق وصدق به أولئك هم المتقون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين رب صل وسلم وبارك عليه كم لفاهل نبي آمنا كيجي گر كم لفاهل نبي آمنا كيجي گر ہم خطا کار ہے ایک نظر چاہیے کملی والے نبی آمنا کے جگر ہم خطا کار ہے ایک نظر چاہیے او رسول عرب آمنہ کے جگر او رسول عرب آمنہ کے جگر ان کا ثانی نہیں ان کا سایہ نہیں ان کا ثانی نہیں ان کا سایہ نہیں کملی والے کملی والے آمنہ کے جگر ہم خطا کار ہے ایک نظر چاہیے میرے اللہ دنیا کی دولت نہیں میرے اللہ دنیا کی دولت نہیں دولت عشق خیر البشر چاہیے میرے اللہ میرے اللہ دنیا کی دولت نہیں
دولت عشق خیر البشر چاہیے او رسول عرب آمنہ کے جگر او رسول عرب آمنہ کے جگر ان کا تھانی نہیں ان کا تھایا نہیں اتیجباہی امیر بھنڈار دربار شریفیر شہدائی کربلار محفل اجاپن کوویڈر ادھے آئیت آسکر اہل بیت رسول صلی اللہ علیہ وسلم عظیم الشان محفل سنمانت سبھاپتی بشیش اتھی بنگلہ دیشر ببھن انچل تھی آگت علماء اہل سنت اتر دربار پیر مشائخ اتر دربار اولاد پاک اتر دربار اپستھت عاشقین مریدین زائرین سامعین پردانشین مبون گھن السلام علیکم ورحمت اللہ وبرکاتہ اے عظیم الشان نورانی ایمان محفل اپستھت ہوتے پیرچی এই জন্যেই আমি মহান আল্লাহর দরবারে অপুরন্ত শুকরিয়া জ্ঞাপন করি। সবাই উচ্চ সুর বলুন একবার আলহামদুলিল্লাহ। সাথে সাথেই মুহাম্মাদানিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অপুরন্ত শুকরিয়া জ্ঞাপন করতেছি। সাথে সাথেই ولی کامل صاحب کشف و کرامت سیدنا و سندنا امیر الاولیاء امیر الزمار دربارے شکریہ جاپن کرتے چھی لخت جگر رسول اللہ صلی اللہ علیہ وسلم کلیجار ٹکڑا سیدنا حسین رسلائے اللہ قبول کرن سوائے بولنا آمین امار بشوئی بست دوا ہوئی چھے سیدنا و سندنا خلیفہ اول خلیفۃ الرسول حضرت سیدنا و سندنا صدیق اکبر رضی اللہ تعالی عنہ এর জন্ম কর্ম کرامت উচ্চ স্বর বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে সূচনাতে কিছু বলি। হযরত سیدنا صدیق اکبر رضی اللہ تعالی عنہ اسلام গ্রহণের পূর্বে তার নাম ছিলেন আব্দুল কাবা। ইসলাম গ্রহণের পর তার নাম দিলেন আল্লাহর প্রিয় রাসূল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন। কাবুলুল ইসলাম নাম ছিলেন আব্দুল কাবা। ইসলামের পর রাসূল নাম দিলেন আব্দুল্লাহ। আর ওনার ডাক নাম হলেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। ওটা নাম নয়, ওটা হলো কুনিয়া, ডাক নাম উপনাম। তার উপাধি হলেন সিদ্দি, উপাধি হলেন আতিক। এটাই হলেন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবরের উপাধি। আর পিতার নাম হলেন সাইয়েদনা উসমান আবু কুহাফা। আবু কুহাফা শিরালতান ডাক নাম ছিলেন পিতার। মায়ের নাম ছিলেন সাইয়েদাতিনা সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর তার ডাক নাম ছিলেন সাইয়েদাতিনা উম্মুল খাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা। 573 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে বনি তামিম গুত্থরে তিনি জন্মগ্রহণ করেছেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। এই 573 খ্রিস্টাব্দে ওনার এই জন্ম। এই আলোকপথে কিতাবের বর্ণনা দেখা যায় হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর প্রিয় রাসূলের আল্লাহর রাসূলের প্রায় 3 বছরের ছোট। অন্য কিতাব লেখেন 2 বছর কয়েক মাসের ছোট, সেটাও বলে দিলাম। কোন কিতাবে লিখতেছেন সাইয়েদনা সিদ্দিক আকবর আমার রাসূল থেকে 3 বছরের ছোট অথবা 2 বছর কয়েক মাসের, এতটুকু আপনাদেরকে জানালাম। এখন আসুন সিদ্দিক আবু বকর
আবু মানে পিতা, আবু মানে মালিক, বখর এটাই হলো সিঙ্গুলার এক বচন। এই বখর শব্দের অর্থ ডিকশনারিতে লেখেন যে নেক কাম মে জো হর ওয়াক্ত আগে যাচ্ছে। একটি অর্থ হলো যেই ভালো কাজে উত্তম কাজে যাকে সর্বপ্রথম কাতারে পাওয়া যেত তাকে বলা হয় বকর, উচ্চ সরবল। আর একটি শুনেন, যৌবন প্রাপ্ত উটকে বলা হয় বকর। যৌবন প্রাপ্ত উটকে কি বলে? বকর বলে। সেই জন্য আবু বকর মানে যৌবন প্রাপ্ত উটের মালিক, অর্থাৎ ধনরাশির মালিক ছিলেন, বিশাল দলভাণ্ডারের মালিক ছিলেন বলে তার নাম ছিলেন আবু বকর, উচ্চ সরবল। ওটা কোন নাম ছিল না, সেটা ছিল ডাক নাম। ওটা কি ছিল? ওটা কি ছিল? কোন নাম? আসল নাম হলো কাবুল আল ইসলাম আব্দুল কাবা, বাদুল ইসলাম আব্দুল্লাহ, এটাই ছিল। এতটুকু আপনাদেরকে বোঝালাম। আরেকটু সামনে যাই, সিদ্দিক। সিদ্দিক কি? ওই উপাধি কে দিলেন, কোথায় পেলেন, কিভাবে পেলেন? সিদ্দিক শব্দের অর্থ কি? কিতাবে লিখতেছেন সিদ্দিক শব্দের অর্থ হলো আল কাসীরু আলাল হাক্কি আল কামিলু আলাল হাক্কি। যেই ব্যক্তি সত্যের উপর পাকা পুক্ত, যেই ব্যক্তি অধিক সত্যবাদী তাকে সিদ্দিক বলেন, উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। কিতাবে লিখতেছেন আল কাসীরু আলাল হাক্ক আল কামিলু আলাল হাক্কি, তাকে বলা হয় সিদ্দিক। এখন আসুন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, তার কথা কি কোরআন আছে এই শব্দের উপর আছে কিনা আমরা একটু খুঁজে বের করি। কোরআন খুঁজেন, শুরু করেন, কোরআন আপনাকে সামনে দেবে যে সিদ্দিক নামের শব্দের উপর আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত নাজিল করেছেন, উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আমি তেমন কোনো যোগ্য আলেম নয়, সেই জন্য আপনাদের সাথে সময় কাটাচ্ছি, আর একজন বক্তা আসার সাথে সাথে আমি চলে যাব। এবেলা শুন, রিয়াজত ইবাদত আল্লাহকে রাজি করার জন্য যত পন্থা রয়েছে, যত কৌশল রয়েছে, যত পথ রয়েছে, যত দিক রয়েছে, যত ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটি ব্যবস্থার মাধ্যমে ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যদি কেউ রিয়াজত ইবাদতের মাধ্যমে নবুয়ত পেতে চায়, নবুয়ত কি পাওয়া যাবে বলুন না? রিয়াজত ইবাদতের মাধ্যমে নবুয়ত পাওয়া যায় না। রিয়াজত ইবাদতের মাধ্যমে যদি নবুয়ত পাওয়া যেত, সাইয়েদনা আমিরুজ্জামান আমির আউলিয়া ফটিয়ার জমিনের নবী হতেন, উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রিয়াজত আর ইবাদতের মাধ্যমে নবুয়ত পাওয়া যায় না। এবেলা শুন, রিয়াজত আর ইবাদতের মাধ্যমে সাহাবা হওয়া যায় না। আমি রিয়াজত করলাম, সারাদিন ইবাদত করলাম, কোরআন পড়লাম, তসবিহ করলাম, তাহলিল করলাম, সব কিছু করে আমি সাহাবা হয়ে গেলাম, হওয়া যাবে? আসুন, আমি সারাদিন ইবাদত করলাম, কোরআন পড়লাম, তসবিহ পড়লাম, সব কিছু করে আমার নাম আজ থেকে সিদ্দিক, সেই উপাধি দিলাম। যে সিদ্দিক উপাধি সাইয়েদনা আবু বকর সিদ্দিকের সাথে রয়েছেন ওই উপাধি আমিও দাবিদার। সম্ভব? কোনদিন সম্ভব না, সেটা কোনদিন পাওয়া কি হবে না? সম্ভব হবে না। তাহলে এখন আসুন, এবার আরেকটি কথা আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই গোটা পৃথিবীতে, এই বিশাল পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে এখন পর্যন্ত যা আসে নাই সেগুলা তো আপনারা দেখতেছেন না, আসলেই দেখবেন যারা বর্তমান আছে, এই সব গুলাকেই আপনারা জেনে শুনে আর কিছু আপনাদের বাকি নাই, এই সবটার মধ্যে ফার্স্ট ক্লাসের মুত্তাকি কে? যাকে সাইয়েদুল মুত্তাকিন বলা হয়, এই সাইয়েদুল মুত্তাকিন কে সেটা বলুন তো? ফার্স্ট ক্লাসের মুত্তাকি কে? যাকে সাইয়েদুল মুত্তাকিন বলা হয়, মুত্তাকিনদের সর্দার বলা হয় কে বলুন? বলুন না, হযরত শাহীন সাহেব উদ্দাদ পীর আনে পীর দস্তগীর সেরা কি সাইয়েদুল মুত্তাকিন বলেন না? ন খাজী আজমির কি সাইয়েদুল মুত্তাকিন বলেন না?
না। ইমামে আজম কি সৈয়দুল মুত্তাকিন? নয়, বলুন নয়। এবেলার একটু তাড়াতাড়ি চলে যায়, হযরত সৈয়দনা মাওলানা আলী শের-ই খুদা কি সৈয়দুল মুত্তাকিন? বলুন, আপনাদের ভয় লাগতেছে কেন, বলবেন। নয়, হযরত সৈয়দনা উসমানের জন্য রায়ন সৈয়দুল মুত্তাকিন, তাও না? হযরত সৈয়দনা ওমর ইবনে খাত্তাব হলেন মুত্তাকিদের সর্দার, হয় সেটা বলো। তাহলে মুত্তাকিদের সর্দার কে? কে? কিতাবে লিখতেছেন আল্লাহ রসুলের উম্মতির মধ্যেই সর্বপ্রথম মুত্তাকি হলেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, উচ্চ স্বরে বলুন সুবহান। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর হলেন সাইয়েদুল মুত্তাকিন, মুত্তাকিনদের সর্দার, উচ্চ স্বরে বলুন সুবহান। কোথায় আপনি মুত্তাকি রয়েছেন? এমনি তসবিহ বললে মুত্তাকি হয়ে যাবে না? গুসুর গুসুর হয় না? মুত্তাকি হল অর্ধ না, মুত্তাকি হারা হল। মুত্তাকি ফাইবার স্টেশন আছে, ডিপার্টমেন্ট আছে, ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি যা ভরে তারপরে না মুত্তাকি হওয়া যায়, যেখানে সেখানেই বসে। আমি মুত্তাকি বিরাট এক আলেম, অজগর সাপ কি সের আলেম। আরে মুত্তাকি হলেন, মুত্তাকিদের সৈয়দ হলেন প্রথম কাতারের, মুত্তাকি হলেন সৈয়দ না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হচ্ছে সারা বলা এটাই তো সৈয়দ মুত্তাকি। ফ্যাক্টরি রয়েছে এবেল কোরআনে আসন, কোথায় সেই সিদ্দিক আমরা খুঁজে পাই কিনা? পারা নাম্বার 24 সূরা সূরা জুমার, পারা নাম্বার 24 সূরা সূরা জুমার, ওই পারা নাম্বার 24 এর সূরা জুমারের মাঝখানে পারা নাম্বার 24 এর সূচনাতে এই আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, والذي جاء بالصدق وصدق به أولئك هم المتقون. উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। কালকে আপনাদেরকে যাতে কেউ ধরতে না পারে, আপনার আমির জমাশার দরবারে গিয়ে ছোট্ট একটা আলেম যাকে মানুষ গণে না, যাকে মানুষ চিনো না, যাকে সামান্য একদম সাধারণ স্টেশন মসজিদের পেশ ইমাম, উনি কি আর সামান্য একটা আলেম, ফুসা আলেম, ওটা যেই তোমাদেরকে বক্তব্য দিল কোরআনে নাকি সিদ্দিক আকবরের কথা রয়েছেন, এবেল তাফসীর খুলুন। ইমাম ফখরুদ্দিন রাজিয়ের তাফসীরের কিতাব, তাফসীরে তাফসীরে ইবনে কাসির, একটা একটা তাফসীরের নাম আমি বলতেছি। আল্লামা ফখরুদ্দিন রাজিয়ের তাফসীরের কিতাব, তাফসীরের নাম তাফসীরে ইবনে কাসির। আল্লামা ইবনে জরীরের তাফসীরের কিতাব, তাফসীরের নাম তাফসীরে ইবনে জরীর। আল্লামা জালালউদ্দিন সুয়ুতীর তাফসীরের কিতাব, তাফসীরের নাম তাফসীরে দুর্র মনসুর। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী, আল্লামা জালালউদ্দিন মহল্লি, উভয়ের লিখিত তাফসীর তাফসীরে জালালাইন শরীফ। আর আসুন, আরে আল্লামা মাহমুদ আলুসি তান তাফসীরের কিতাব, তাফসীরের নাম আয়রুহুল মানি। আল্লামা ইসমাইল হকি তান তাফসীরের কিতাব, তাফসীরের নাম রুহুল বায়ান। আর আসুন, আল্লামা মুরাদাবাদীর আপনার তাফসীর, যে তাফসীরের কিতাব, যে তাফসীরের কিতাব খাজাইনুল আরফান, সবগুলাই তাফসীর, সবগুলাই কি তাফসীরের কিতাব। একটা দুইটা না অনেক বললাম, আরো বলতে বললে আর কিছু বলা যাবে, এগুলা সবগুলা তাফসীর আপনি করলেন সেখানে পাবে, ওই তাফসীর গুলা করলেই বোঝা যাবে। ওয়াল্লাজি জাআ বিসসিদিকি ওয়াসাদদাকা বিহি, ওয়াল্লাজি এবং যিনি জাআ বিসসিদিকি সত্যকে নিয়ে এসেছেন, কিতাবের কোরআনের আয়াতের অর্থ বলতেছি, যিনি যিনি সত্যকে নিয়ে এসেছেন উনি কে এই তাফসীরের কিতাবের মধ্যে তাফসীর করতেছেন, যিনি সত্যকে নিয়ে
পৃথিবীর জমিনে এসেছেন, তিনি হলেন আল্লাহর প্রিয় মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসাদ্দাকা বিহি রাসূল যা যা নিয়ে এসেছেন সব কিছু কিনে আসার পর সাথে সাথেই যিনি সব কিছু মেনে নিয়েছেন সত্য বলেই তিনি হলেন সিদ্দিক আকবর। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। কুরআন খুলেন, তাফসীর খুলেন, সে তাফসীরের কিতাব আমি দেখাবো আপনাকে। ওয়াসাদ্দাকা বিহি কিতাবে উল্লেখ করতেছেন যা বিসিদিকি আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আই ওয়াসাদ্দাকা বিহি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যার কাছে আল্লাহর প্রিয় রাসূল সমুদয় খোদাই যে আহকাম রয়েছেন কুরআন রয়েছেন হাদিস রয়েছেন এগুলাই নিয়ে যখন আসলেন সিদ্দিক আকবর বিনা দ্বিধায় সন্দেহ ব্যতীত সাথে সাথে রাসূল যা বলেছেন সেটাকে সত্য বলে প্রমাণ করলেন মেনে নিলেন। আল্লাহ বললেন তোমার নাম পৃথিবীর জমি নয় আসমানেও থাকবে সিদ্দিক। উচ্চ স্বরে বলেন কুরআন খুলুন, আপনি তাফসীর খুলুন, আমি আপনাকে দেখাবো কোথায় আছে। কালকে যাতে আমার এই আমির বান্দার দরবার শরীফের একটা মানুষ কেউ আপনি গোলাতে না পারেন। তাফসীরে ইবনে কবীর খুলেন সেখানেও দেখাবো, তাফসীরে জালালাইন শরীফ সেখানেও দেখাবো, তাফসীরে ইবনে জরির সেখানেও দেখাবো, আপনার তাফসীরে রুহুল মানি সেখানেও দেখাবো, তাফসীরে রুহুল বায়ান সেখানেও দেখাবো। যে যা বিশ্বি দেখি সেখান থেকে উদ্দেশ্য হলেন সৈয়দনা সিদ্দিক আকবর। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতে চাইলাম এঠাই ব্যক্তি যদি রিয়াজত করে ইবাদত করে তাহলে তার জীবন চলে যাবে, নবুয়ত পাওয়া যাবে না। আর ব্যক্তি সারা জীবন কষ্ট করলেও সাহাবা হতে পারবে না, কারণ নবুয়াত দেবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যাকে চাই তাকে কি করেন নবুয়াত দান করেন, আর আল্লাহ যাকে চাই তাকে আল্লাহর হাবিবের মাধ্যমে সিদ্দিক দান করেন, কেমন। আর ঠিক তেমনি ভাবে বেলায়াত সেটা এমনি রিয়াজতের মাধ্যমে পাওয়া যায় না, বরং সেটা যদি পেতে হয় আল্লাহর প্রিয় রসুলের উসিলা লাগবে। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। সৈয়দনা আমির লৌলিয়া আমির জামা রহমতুল্লাহ আলাই এই বিশাল দরবার যার খ্যাতি পৃথিবীর জমিনের অধিকাংশ স্থানে রয়েছেন, এই সৈয়দনা আমির লৌলিয়া কি এমনি সেই বেলায়েত ফেল, এই বেলায়েত কি এমনি ফেল না, রিয়াজত করেছেন ইবাদত করেছেন, আর সেই রিয়াজত ইবাদতের মাধ্যমে সরকারি মুস্তফার পক্ষ থেকে ইঙ্গিত আসার মাধ্যমে এই বেলায়েতের মালিক হয়ে আজ পৃথিবীর জমিনের মধ্যে তার নাম খ্যাতমান হয়ে গেছেন। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য এই দরবারের প্রত্যেকটা ঔলাদ বেলায়েতের অধিকারী। উচ্চ স্বরে বলেন পাওয়ার জন্য সম্পর্ক থাকতে হয়, সম্পর্ক না থাকলে পাওয়া যায় না, এটা সম্পর্ক না থাকলে কখনো সেটা পাওয়া যায় না, সম্পর্ক থাকতে হয়, এই সম্পর্ক না থাকলে সেটা পাওয়া যাবে না। হচ্ছে সর্বাল সুবহানাল্লাহ। তাহলে এই কিছু পেতে হলে কি লাগবে, সম্পর্ক লাগবে। যেখানে রাসূল রয়েছেন সেখানে সিদ্দিক রয়েছেন, যেখানে রাসূল রয়েছেন সেখানে আতিয়াক রয়েছেন, যেখানে রাসূল রয়েছেন ফারুক আজম রয়েছেন, যেখানে রাসূল রয়েছেন সেখানে উসমানে জুনুরাইন রয়েছেন,
যেখানে রসূল রয়েছেন সেখানে হায়দারে কররার রয়েছেন, যেখানে রসূল রয়েছেন সেদা সেখানে আমিরুল আউলিয়ার দরবার রয়েছেন। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। আবার আমি সতাইশ করতেছি না, প্রশংসা করতেছি না, সঠিক যেটা সেটাই বললাম। এমনিতেই প্রচার হবে না, এই প্রচারের জন্য অনেক সাধনা করতে হয়, এমনি হয় না। হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আন, এই সিদ্দিক উপাধি এমনি পায় নাই, আর এই সিদ্দিক উপাধি কে দেওয়ার জন্য আল্লাহ বলেছেন আর আল্লাহর প্রিয় রাসূল সিদ্দিক উপাধি দিয়েছেন। উচ্চ স্বরে বলুন। সেটা এখন থেকে নাই, হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর দুনিয়াতে আসার দুনিয়াতে না, ইসলাম গ্রহণের অনেক পূর্বে একটি ঘোষণা দিয়েছেন, যেটা দুনিয়াতে আসার সময় আপন মা সে শব্দ শুনেছেন। উচ্চ স্বরে বলুন, কোথায় রয়েছে এই কথা? এ কথাও কিতাব রয়েছেন, কিতাব খুললে আপনি পাবেন। কি দিলেন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবরকে? পিতা নিয়ে গেলেন প্রতিমা বুঝায়। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর ওই প্রতিমাকে দেখে হাসলেন আর বলতেছেন, ওই প্রতিমা আমি তোর যদি এই পাথর নিক্ষেপ করি, এটা হন্ডাতে পারবি? আমি তোমারে পাথর নিক্ষেপ করব, তুমি কি এই পাথর খেয়ে খন্ডাতে পারবে? তোমার গায়ে না পড়ে মতো তুমি এটা কি ধরে রাখতে পারবে? যেমন আমাকে কেউ যদি পাথর মারে আমি চেষ্টা করবো সেটা হন্ডন করতে বা হাতে ধরতে, ঠিক তুমি প্রতিমা পারবে? পারবে না তুমি, সেই জন্য আমি প্রতিমা পূজা করবো না। হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর ইসলাম গ্রহণের পূর্ব কোনোদিন শরাব পান করে নাই, উচ্চ শরাব বলুন, প্রতিমা পূজা করে নাই, উচ্চ শরাব বলুন। তো যখন করলো না, ফিতে এসে দিয়ে গেলেন, আবার কিছুক্ষণ পরে এসে দেখতে লাগলেন যে ছেলে কোথায়, ছেলের হাতে পাথর একটা, ইচ্ছা করতেছে কোথায় মারবে, প্রতিমাকে মারবে। হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবরের এই অবস্থা দেখে পিতা বললেন, চলো বাবু চলো, নিয়ে গেলেন। মাকে গিয়ে বললেন যে দেখুন আপনার ছেলের কি অবস্থা, আমি নিয়ে গেলাম প্রতিমার ঘরে, এখন তাকে দেখলাম পাথর একটা নিয়ে প্রতিমাকে মারতে চায়, আর বলে যে আমি তোমাকে মারলে তুমি সেটা কি এই আয়ত্ত আনতে পারবে, আমার এটা তুমি আমার থেকে সেটা দূরে সরে যেতে পারবে, এটাই বলে সেজন্য আমি নিয়ে আসলাম। তো মা বলতেছেন আরে বাদ দেন, তো কথা বাদ দেন, ওনার একটা কাজ আছে। হোক কি কাজ? হয়তো আমি যখন এই সিদ্দিককে এই আব্দুল খাবাকে ফেটে ধরেছিলাম, আর এই আব্দুল খাবা যখন পৃথিবীর জমিনে আসতেছে, সেই সময় আমার কাছে একটা গায়েবী আওয়াজ এসেছিল। উচ্চ স্বরে বলুন। আপনাকে আমি ইতিহাস এখনো কথা বলতেছি না, অনেক পূর্বের ইতিহাস। সাইয়েদনা সিদ্দিক আকবর ইমান আনবে তো অনেক দূরের কথা, মার পেট থেকে আসতেছেন, সেই সময়ের কথা বলতেছি। মিল কিভাবে সেটা দেখাচ্ছি আপনি আপনাকে কি হয়। স্বামী বলতেছেন যে সাইয়েদনা আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা হযরত সাইয়েদনা সিদ্দিক আকবরের মাথা পিতা এবং কন্যা সহ এবং ছেলে সহ প্রত্যেকেই সাহাবী ছিলেন। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকেই সাহাবী ছিলেন, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবরের পিতাও সাহাবা, মাও সাহাবিয়া, সন্তান তুমি সবাই সাহাবা। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। হয় তখন একটা আওয়াজ আসলো, কি আওয়াজ আসলো? ইয়া আমাতাল্লাহি আলা তাহাকিকি আবশিরি বিল ওয়ালাদিল আতিকি। হুবহু এবার, ইয়া আমাতাল্লাহি আলা তাহাকিকি আবশিরি বিল ওয়ালাদিল আতিকি ইসমুহু ফি সামাই আস-সিদ্দিক ইসমুহু ফি সামাই আস-সিদ্দিক ওয়ালি মুহাম্মাদিন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামা সাহিবু ওয়া রফীকুন উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ সাইয়েদনা সিদ্দিক আকবর দুনিয়ার জমিনে আসতেছেন মাত্র কোথায় বুত পূজারীর ঘরে বেদিনের ঘরে দিন ইসলাম চোখে দেখে নাই এখনো দুনিয়ার জমিনে আসতেছে মা বলেন সাইয়েদাতিনা মা উম্মে সালামা রাদিয়াল্লাহ আনহা হযরতে সাইয়েদাতিনা মা উম্মুল খাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা দেন আমার এই সন্তান যখন পৃথিবীর জমিনে আসেন তখন আমি গায়েব থেকে একটা অদৃশ্য জগৎ থেকে একটা শব্দ শুনেছিলাম প্রভু রে তুমি দয়া কর রে ও প্রভু রে তুমি দয়া কর রে আশিক রসুল সাহাবাদের অনুসরণে একরাম ফুল্ল তাইন ভাই ও প্রভু রে তুমি দয়া কর রে ও প্রভু রে ও প্রভু রে আশিক রসুল সাহাবাদের অনুসরণে ও প্রভু রে তুমি আশিক রসুল সাহাবাদের অনুসরণে ও তুমি দয়া কর রে ও প্রভু রে ঔলাদের সুল আহলে বাইতের অনুসরণে ও প্রভু রে তুমি দয়া কর রে ও প্রভু রে তুমি আবু বকর উমর ফারুক উসমান আলী আবু বকর উমর ফারুক উসমান আলী পরন আবু বকর উমর ফারুক আবার বলুন আবু বকর উমর ফারুক যারা ছিলেন আশিক রসুল ইয়ারে নবী পরন যারা ছিলেন আশিক রসুল ইয়ারে নবী আবু বকর উমর ফারুক উসমান আলী আবু বকর উমর ফারুক উসমান আলী যারা ছিলেন আশিক রসুল ইয়ারে নবী যারা ছিলেন আশিক রসুল ইয়ারে নবী বলুন যারা ছিলেন আশিক রসুল ও প্রভু রে তুমি দয়া কর রে ও প্রভু রে তুমি ও প্রভু রে তুমি আশিক রসুল সাহাবীদের অনুসরণে আশিক রসুল সাহাবীদের অনুসরণে তুমি দয়া কর রে ও প্রভু রে তুমি আবু বকর উমর ফারুক উসমান আলী আবু বকর উমর ফারুক উসমান আলী যারা ছিলেন আশিক রসুল ইয়ারে নবী যারা ছিলেন আশিক রসুল ইয়ারে নবী ও প্রভু রে তুমি দয়া কর রে ও প্রভু রে তুমি দয়া কর রে আশিক রসুল সাহাবীদের অনুসরণে আশিক রসুল সাহাবীদের অনুসরণে ও প্রভু রে দয়া কর রে তাহলেই আমাদের এই আজিমুশান মাহফিলে
উপস্থিত হয়েছেন সাদগাছিয়া দরবার শরীফের হাইদগাঁও মুজাহির উলুম মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় এবং স্টেশন জামে মসজিদের খতিব আল্লামা আলাউদ্দিন আল কাদেরী সাহেব। যাই হোক, আমি আপনাদের কি বলতে চাইলাম কি হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর পৃথিবীর জমিনে আসার পূর্বেও মার মধ্যে আম্মাজানের মধ্যে সেই রাসূলের প্রেম ভালোবাসা সিরাজ ছিলেন উচ্চ স্বরে বলো সুবহানাল্লাহ। আর তিনি সেই কথার উপর ভিত্তি করে নিজের স্বামীকে বলতেছেন, আমার এই সন্তান পৃথিবীর জমিনে যখন আসতেছেন আমি একটা আওয়াজ শুনেছিলাম অদৃশ্য জগৎ থেকে, এই আওয়াজটা হলো এটাই, ইয়া আমাতাল্লাহি আলা তাহকিকি আবশিরি বিল ওয়ালাদিল আতিকি ইসমুহু ফিস সামাই আস-সিদ্দিক ওয়াল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সাহিবু ওয়া রাফিকুন। মা ঘোষণা করেন, ওগো আমার স্বামী শুনেন শুনেন, আমার সন্তান যখন পৃথিবীর জমিনে শুভাগমন করেন আসেন সেই সময় অদৃশ্য জগৎ থেকেই আমি আম্মা জান একটা আওয়াজ শুনেছিলাম, সেই আওয়াজটা এঠাই, ওই আমার নেককার ওই আমার সত্যকার বন্দেনি শোনো শোনো শোনো, তোমাকে শুভ সংবাদ দিচ্ছি। কিসের শুভ সংবাদ? এমন একটি সন্তানের যেই সন্তান হবে স্বাধীন আতিক এবং যার নাম হবে আসমানের মধ্যে সিদ্দিক, আর পৃথিবীর জমিনে যিনি হবেন আল্লাহর প্রিয় রাসূলের বন্ধু। উচ্চ স্বরে সেটা অনেক দিনের কথা, এটাই হবে আল্লাহর প্রিয় রাসূলের সাহাবি হবে, আল্লাহর প্রিয় রাসূলের সঙ্গে হবে, বন্ধু হবে। সেই জন্য বলতে চাচ্ছি এটাই যে আপনার কি এমনিতেই নববাদ পাওয়া যায় না, আল্লাহ যাকেই দেই শিনি নববাদ পান, আর এমনিতে সাহাবা হওয়া যায় না, আর আল্লাহ যাকেই সাহাবা হিসেবে কবুল করেন সেইভাবেই এমনিতেই সিদ্দিক উপাধি পাওয়া যায় না, বরং সেটা আল্লাহর প্রিয় রাসূলের শিক্ষার যদি সম্পর্ক হয় আল্লাহর প্রিয় রাসূলকে সন্তুষ্টি করতে পারলেই সেই ব্যক্তিকে খুদাউন্দ কুদ্দুসের পক্ষ থেকে সিদ্দিক নামে এই উপাধিতে ভূষিত হয়। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। এনে বেদাতি হদি আমি বলতে চাইলাম সিদ্দিক বিলায়াত এমনি পাওয়া যায় না, কানেকশন থাকতে হবে তারপর সেটা বলুন না পাওয়া যায়। উচ্চ স্বরে বলুন শুধু সেটা নয়, আপনার বুখাইরা রাহিব যেটা হযরত সিদ্দিক আকবর মুলকে শামের মধ্যেই স্বপ্ন দেখার পর তার তাবিরের জন্যেই তৎকার সময়ের নাসারা যে তৌরিত এবং ইঞ্জিল কিতাবের গবেষক ওর কাছে গিয়ে বললেন যে হুজুর আমি তো গত রাতে মুলকে শামে ব্যবসার জন্য আসলাম, যে সেখানে স্বপ্নে দেখলাম চন্দ্র সূর্য আমার কোলে আমার বুকে আমি জড়িয়ে ধরলাম। উচ্চ স্বরে বলেন বুহাইরা বলেন বুহাইরা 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 রাহেব তিনি বলেন ইন ইন সাদাকা ইন সাদাকাল্লাহু রুয়াকা কিতাবে লিখতেছেন ইন সাদাকাল্লাহু রুয়াকা ফা ইন্নাহু ইউবাসু নবিয়ুন মিন কবি লাতিকা মিন কবি লাতিকা তাকুনু উজিরাহু ফি হায়াতিহি ওয়া তাকুনু খিলা ওয়া তাকুনু খলিফাতাহু ফি মিন বাদি ওয়াফাতিহি। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ।
বখিরা বলেন যে শোনাও তোমার সেই স্বপ্ন যদি সত্য হয় আমি বখিরা রায়ে বলতেছি যে তুমি যে তোমার এই বংশ থেকে এমন একজন নবী প্রোডাকশন হবে তুচনি বানবে যে নবীর তুমি উজির হবে যে নবী তোমাকে উজির বানাবে এবং সেই নবীর ইন্তিকালের পরে তসিম নিয়ে যাওয়ার পরে তুমি খেলাফতের আসিনে আসীন হবে উঁচু সরবার সেরা পর্যন্ত বলে দিলেন। যাই হোক আমার কথা সহ একটা কথা বলছি ওটা না বললে আবার দুর্নাম লটে যাবে যে কারামত হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর যখন মর্জ মউতে দুনিয়া থেকে বিদায় নেবেন সেই সময় আসলেন নিজের কলিজার টুকরা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন আম্মি জান আমার একটু উপদেশ শোনো কি যে আমার যে সম্পদ রয়েছে সেটা বন্টনের সময় এসে গেছে বিদা আমার সম্পদগুলা বন্টন করে কুরআন এবং হাদিসের ভিত্তিতে বন্টন করবা এবং তোমরা দুই ভাই আর তোমরা তিন বোন অর্থাৎ তোমার দুটি বোনের মধ্যে সেটা সমানভাবে ভাগ করে দিবেন উচ্চ সরবর মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বিয়াশট কি হই হই সালাতুন ইয়া সালাতুন ইয়া শুনেন মায়েশা সিদ্দিকা শুনে অবাক আমার দুটি ভাই রয়েছেন একনার নাম আব্দুর রহমান আরেকজনের নাম মোহাম্মদ সাইয়েদনা ওকর সিদ্দিকের দুই সন্তান একটার নাম আব্দুর রহমান আরেকজনের নাম মোহাম্মদ দুই ভাই পেলাম আমার পিতার দুই বোনের কথা বলেছেন আমি সহ তিন বোন হয়ে যাচ্ছি একজন হলাম আমি আয়েশা আরেকজন হলেন আসমা রাদিয়াল্লাহু তাআলা না দুজন হয়ে যাচ্ছে দুজন না পাচ্ছি কিন্তু আমার পিতা বললেন তোমার দুই ভাই আর তোমার দুই বোনের মধ্যে সমানভাবে ভাগ করে দেবে এখনো তো বোন তো আমার আর নাই পিতা এটা কি বলতেছেন পিতাকে জিজ্ঞাসা করলেন পিতা জান আমার দুটি ভাই সেটাই পেলাম আমরা দুই বোন সেটাও দেখতে পাচ্ছি আপনি বলতেছেন তিন বোন ওই বোন কোথায় সাইয়েদনা সিদ্দিক আকবর বলেন আরে তোমার আরেকজন মা রয়েছে তুমি তো চেনাও হয় চিনি তো এটা হাবিবা বিন খারেজা হাবিবা যার নাম হাবিবা ওই হাবিবার হাবিবার একটা মেয়ে রয়েছে হয় কোথায় মেয়ে রয়েছে কি বলতেছেন আপনি আমার তো কোনো বোন নাই হাবিবার কোনো বোন হাবিবার কোনো তো মেয়েও নাই আর আপনি বলতেছেন একটা কন্যা রয়েছে কি বলতেছেন সেটা বুঝতেছি না হয় শোনা হাবিবা গর্ভবতী কিন্তু এখনো পূরণ হয় না দেরি আছে ওরে আমি সাইয়েদনা ওকর সিদ্দিক বলতেছি ওই হাবিবার গর্ভেই যে আসবে আমি আবাক্কর সিদ্দিক বলতেছি সেটাও তোমার বোন হবে উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ সেটা তোমার বোন হবে টিকেই দেখা গেল যখন হাবিবার নিকট থেকে সাইয়েদাতিনা মা হাবিবা রাদিয়াল্লাহু তাআলার নিকট থেকে এই সন্তান যখন ভূমিষ্ঠ হলেন দেখা গেলেন কন্যা সন্তান যার নাম দিলেন উম্মে কুলসুম উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ তাহলে এটাই থেকে প্রমাণিত হলো কে লিখেছেন ইমাম মুহাম্মদ মুআত্তা অর্থাৎ মুআত্তা ইমাম মুহাম্মদ সেটাই লিখেছেন মুআত্তা মুহাম্মদের কিতাবের মধ্যে সেটা রয়েছেন যেহি এটাই প্রমাণ হলো সাইয়েদনা সিদ্দিক আকবর যদি এটাই করামত না হয় সন্তান গর্ভে এখনো পর্যন্ত তৈয়ার হয় নাই কিন্তু এর পূর্ব সাইয়েদনা সিদ্দিক আকবর বলে দিলেন যে হাবিবার গর্ভে যে সন্তান আসবে সেটাই তোমার বোন হবে উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ প্রমাণ হলো হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবরের কারামত এখন এখান থেকেই বোঝা গেল শুধু নবী নয় নবীবাদ দিয়ে দিন আল্লাহর প্রিয় রসুল না আল্লাহর নবীদেরকে অন্য কাতারে রাখুন সাহাবার কাতার থেকে বলতেছি
হযরতি সাইয়্যিদনা সিদ্দিক আকবর পর্যন্ত গায়েব জানেন উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মুয়াত্তা মুহাম্মদ এটা কিতাবের মধ্যে লিখেছেন সাইয়্যিদনা সিদ্দিক আকবর পর্যন্ত গায়েব জানেন। মা আয়েশা সিদ্দিকা অবাক, আমার পিতা কি বললেন, আমার সে আম্মা জানের গর্বে একলা সন্তান হয়েছে তার কোনো অনুভূতি অনুভব নাই, আর আমার পিতা এই মতের বিছানায় বলতেছেন তোমার আরেক বোন আসবে। উচ্চ স্বরে বলেন আল্লাহ পাক প্রত্যেককে বোঝার জন্য তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আমি ইনতিজামী কমিটির এই দরবারের পীর মশায়েখ আওলাদ পাকদের নিকট থেকেই আগত উলামায়ে কেরাম থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমার যদি কোথায় এবং শ্রোতাবৃন্দদের থেকে ক্ষমা চাচ্ছি, বিশেষ করে সৈয়দনা ও সনদনা আমির লোলিয়া আমির জামার এই দরবারের যত ওলাদ পাকগণ শাহিদ রয়েছেন প্রত্যেকের নিকট থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমার যদি কথায় কোনো বলতুটি হয়ে থাকি আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। বলতুটি মানে যা বললাম সেখানে যার যাবার ভুল হলো যেটা না, আমার কথা আপনারা কোনো দুঃখ পেলে সেটার কথা বলতেছি, যা বলেছি সেটা আর নয়। এখানে যদি 10,000 আলামা আসে তা গোপায় করবো না, উদ্যমানে গিয়ে বলতে পারবো আপনাকে সামনে আসা আমার কাছে বলতে বলেন আমি সেটা শেষ করলাম। কার সামনে? আমার পাশে রয়েছেন সৈয়দনা সরাদনা আমির লৌলিয়া। যোগ্যতা আমার নয়, বরং সেটা এখান থেকে প্রোডাকশন হয় তারপরে এখানে মাহফিলে দাঁড়ায়। উচ্চ সারা বলেন সুবহান, এটাই অহংকার। আমার অহংকার, অহংকার করে শয়তানি বাহিরে এখানে বলতেছেন, এখানে এসে বলে আপনি যে ভারত বলেন সেখানে যার যাওয়ার ভুল হয়েছে সেটা বলেন, গ্রামার বলেন, আসেন বাহিরে গিয়ে বলার কোনো দরকার নেই। সেই জন্যেই আমি যা বললাম 24 পারা নম্বর আয়াত 24 পারার আয়াত والذي جاء بالصدق وصدق به اولئك هم المتقون। সেইজন সাইয়্যিদুল মুত্তাকিন হলেন সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। ওয়া আখিরু দা ওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।